সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মিস্টার রিয়াজ। আমি এই মুহূর্তে আরজে ফার্মে একটি ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আরজে ফার্মে সবসময় তো আমি লাভ বার্ড নিয়ে আপনাদেরকে ভিডিও দেখাই, যে লাভ বার্ড, প্রচুর পরিমাণে লাভ বার্ড এবং অনেক রকম লাভ বার্ড এই ফার্মে রয়েছে। তো আজকে যেই আমি বার্ডগুলো দেখাচ্ছি, কোকাটেল, বিভিন্ন মিউটেশনের কোকাটেল, এই কোকাটেলগুলো খুব কম মূল্যে বিক্রি হবে। তো 3-4টি মিউটেশনের কোকাটেল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিছু আমি ফন পাইড কোকাটেল দেখছি, আর বিশেষ করে যে এই কোকাটেলগুলো, এগুলো 7 মাস থেকে 1 বছর পর্যন্ত, 12 মাস পর্যন্ত। এখানে বেশ কিছু লটিনো আছে, বেশ অনেকগুলো, খুব চঞ্চল এই পাখিগুলো। সবগুলো পাখি একেবারেই ফ্রেশ। যারা খুব কম দামে কোকাটেল কিনতে চান তারা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, আরজে ফার্মে যোগাযোগ করতে পারেন। ওনার কন্ট্যাক্ট নাম্বারটি আমি বলে দিচ্ছি, 0130306259 আবারও বলছি, 0130306259। এখানে বেশ কিছু ফুল অ্যাডাল্ট কোকাটেল রয়েছে, এগুলো লটিনা, এবং কিছু রয়েছে যে বয়স কম, তাও 6 মান্থের উপরে। উল্লেখ্য যে এই কোকাটেলগুলো প্রাইস সম্পর্কে একটু আমি ধারণা দিয়ে দিই। এখানে যে ফুল অ্যাডাল্ট যে কোকাটেলগুলো রয়েছে, এই কোকাটেলগুলো প্রাইস 9 থেকে 11,000 টাকার ভিতরে। এগুলো ফুল অ্যাডাল্ট, তবে এখনও ব্রিডে যায় নাই, জোড়া দেওয়া হয়েছে। 9 থেকে 11,000 টাকায় ওনার কাছ থেকে নিতে পারবেন। খুবই অ্যাক্টিভ এই পাখিগুলো। আর এখানে কিছু অ্যালবানো দেখা যাচ্ছে, এগুলো রেড আই। এই অ্যালবানোর জোড়া 16 থেকে 18,000 টাকার ভিতরে। অ্যালবানো বিভিন্ন এইজের আছে, 1 বছর থেকে 1.5 বছর পর্যন্ত। বেশ অনেকগুলো কোকাটেলই উনি বিক্রি করবেন। খুব ফ্রেশ এই পাখিগুলো। এখানে বেশ কিছু কোকাটেল একত্রে রাখা। এখানে প্রথমে যে কোকাটেল দেখতেছি, এটা হোয়াইট ফেস পার্ল, তারপরে রয়েছে আপনার ফন পাইড, এছাড়াও সিনামন পাল রয়েছে, গ্রে রয়েছে। তো এই পাখিগুলো সেল করা হবে, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। আর প্রাইসটা খুব সীমিত প্রাইস, সরাসরি ফোন করে কথা বলে নেওয়াটাই ভালো। আর কি বলবো, যে যারা কিনতে চান তারা দ্রুত যোগাযোগ করেন, কারণ এই পাখিগুলো আসলে খুব কমেই বিক্রি করে দেওয়া হবে। 7,000 টাকা থেকে 9,000 টাকা বা সর্বোচ্চ 11,000 টাকার ভিতরে, শুধুমাত্র অ্যালবানো বাদ দিয়ে। অ্যালবানোর প্রাইসটা বেশি। অ্যালবানো বাদে যেই কোকাটেল, যেই মিউটেশনগুলো আছে, এগুলো 7,000 টাকা থেকে 11,000 টাকার ভিতরে বিক্রি হবে। বয়স 6 মাস থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছর এগুলোর বয়স। তো ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতে পারলেন, এবং আমি নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পেরেছি যে উনি যে বার্ডগুলো বিক্রি করবে সেগুলোর প্রাইস। তো আর দেরি নয়, আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।